আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওর টাইটেল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওটা সম্পূর্ণ পিস্তলের উপরে বানানো। মানে বাংলাদেশ পুলিশে দেখা যায় অনেকেই পিস্তল ইউজ করে, আবার অনেকেই পিস্তল ইউজ করে না। এটা নিয়ে আপনাদের অনেকের মধ্যে বিভিন্ন কৌতূহল সৃষ্টি হয়ে আছে যে কোন পদে বা কী দায়িত্বে থাকলে আসলে পিস্তলটা ইউজ করা যায়। তো প্রথমে আমি আপনাদেরকে আমার লাইফের ঘটে যাওয়া একটা গল্প বলবো। গল্পটা হলো 2019 সালে আমি হবিগঞ্জ জেলায় কর্মরত ছিলাম এবং একটা ঘটনার প্রেক্ষিতে একদম মানে গ্রামের দিকে আমরা 5 জন গিয়েছিলাম একটা ঘটনার তদন্ত করতে। সেখানে এডিশনাল এসপি স্যার, তারপরে আমি এবং ওই থানার ওসি স্যার এবং আরও এসআই একজন এসআই স্যার সহ আরও একজন কনস্টেবল, টোটাল আমরা 5 জন গিয়েছিলাম একটা মামলার তদন্ত করার জন্যে। তো সেখানে যাওয়ার পরে আমার কাছে পিস্তল ছিল, আমার কোমরে একটা পিস্তল ছিল এবং ওখানে আরও গ্রামের কিছু মুরব্বীরা ছিলেন। তো মানে একদমই একটা মফস্বল এলাকাতে গিয়েছিলাম। প্রথমে গাড়ি নিয়ে যাওয়ার পরে অনেক দূর হেঁটে যাওয়ার পরে আমরা নৌকা নিয়ে একটা হাওরের মতো একটা জায়গা, মানে নৌকা নিয়ে পার হয়ে ওই গ্রামটাতে যাই। তো যাওয়ার পরে বেসিক্যালি ওখানে গিয়ে দেখি একটা মানে বিচার করে না গ্রামে, এরকম কিছু একটা যে বিচার সালিশ, ওই রকম একটা অবস্থা। তো সবাই ওখানে কিছু লোক আমাদের জন্য ওয়েট করতেছে। তো আমরা ওখানে গেছি, যাওয়ার পরে আমাদেরকে চেয়ার দিছে বসার জন্যে। তো আমরা যেহেতু 5 জন ছিলাম, 5 জনের চেয়ার পাশাপাশি দিছে। তো আমি বসি না, আমি পিছনে দাঁড়ায় রয়েছি, আমি ছাড়া বাকি 4 স্যার আর আমি এবং আরেকজন কনস্টেবল ওই সাইডে মানে অপর দিকে দাঁড়ায় আছে আর আমি এই সাইডে দাঁড়ায় আছি। তো আমি ওই কনস্টেবল আর এই 2 জন ছাড়া বাকি 3 জন চেয়ারে বসছে। বসার পরে আমার কাছে একজন লোক আসলো, এসে বলতেছে স্যার আপনিও বসেন। তো আমি বলতেছি না না ভাই, বসা লাগবে না, আমি দাঁড়ায় থাকি। তো তারপর আরেকজন দূর থেকে আমাকে ইশারা দিতেছে স্যার বসেন বসেন ওখানে। তো আমি চিন্তা করতেছি আমার এখানে ঊর্ধ্বতন 3 জন স্যার আছেন, একজন এডিশনাল এসপি, উনি আমার থেকে অনেক উপরে, আরেকজন থানার ওসি, আরেকজন একজন এসআই। তো এই 3 জনের মধ্যে আমি কিভাবে বসবো? তো দেখলাম আরেকটা লোক পাশ থেকে আরেকটা মানে অন্য একটা লোকটাকে ইশারা দিতেছে যে আমাকে বলার জন্য যে আমি ওখানে যেন বসি। তো আমি তো বসবো না, কারণ আমার স্যারদের এক সারিতে আমি কীভাবে বসবো? আমি একজন কনস্টেবল এবং আমার পাশে যে স্যাররা আছেন ওনারা ঊর্ধ্বতন অনেক, মানে আমার থেকে অনেক উপরে কর্তৃপক্ষ। এটা আমি ওদেরকে বুঝাতে পারতেছি না যে আমি এখানে বসবো না। তো তারপরে আবারও সেই একই ধাপ, মানে আরেকজন ইশারা দিয়ে মানে রাগ, আমি বসি না কেন, আমাকে বসতে বলতেছে না কেন অন্যরা। তো এটা মানে অন্য আরেকটা লোকে রাগের একটা চেহারা আছে না, ওই ফেসটা দিয়ে ওনাকে আরেকটা লোকে বলতেছে আমাকে বসানোর জন্য এখানে। তো আমি কি করছি, আমিও ওনাকে এইভাবে ইশারা দিয়ে না করে দিছি এবং দেখাই দিছি যে এখানে আমার ঊর্ধ্বতন স্যাররা আছে, যে এখানে আছে, আমি এখানে বসবো না। তো উনি এখানে মজার ব্যাপারটা, উনি ভাবছে যে আমি ওনাদের সাথে মানে বসতে চাচ্ছি না, এই জন্য যে আমার এখানে বসা উচিত না। আর আমি যে আঙ্গুলটা দিয়েছিলাম, আমার পাশে এসআই স্যার ছিল, তো উনি ভাবছে ওই এসআই স্যারের সাথে আমি বসবো না, ওই এসআই স্যারকে একটু সরাইয়া তারপরে আমি বসতে চাচ্ছি, মানে এরকম একটা আর কি। ওদের মাথায় এটা ক্যাচ করলো যে আমি আসলে ওনারা যে এখানে আসছে ওনাদের থেকে একটু উপরের র্যাঙ্কের বা এরকম কিছু, হয়তো নতুন চাকরিতে আসছি, সেই হিসাবে আমি ওনাদের পাশে বসতে চাচ্ছি না। তো এটা আমি আর এটা বুঝি না, আমি এটা পরে রিয়েলাইজ করলাম আর কি, ওনাদের কাছ থেকে শোনার পরে। তো ওই লোকটা কী করছে, এতক্ষণ যে লোকটা দূর থেকে ইশারা দিতেছিল, সে পিছন দিক দিয়ে ঘুরে আমার কাছে এসে আমাকে জোর করে বসায় দিল। আমি আবার উঠে গেলাম। তারপরে বলতেছে স্যার আপনি এখানে বসেন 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 না কেন, সমস্যা কি? মানে এই স্যার থাকা থেকে সমস্যা, ওনার সাথে আপনি বসবেন না নাকি, ওনার সাথে ম্যাচ হয় না, এরকম কিছু। পরে আমি ওনাকে বিষয়টা বুঝায় বললাম যে ভাই আমি একজন কনস্টেবল আর ওনারা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমার স্যার, ওনাদের পাশে আমি কখনো বসতে পারি না। এটা বলার পরে উনি আমাকে বলতেছে আচ্ছা ঠিক আছে, তো বলে চলে গেল। একদম বিচার সালিশ সব কিছু শেষ হওয়ার পরে
যখন আমরা আসবো নৌকাতে ওঠার সময় আমাকে ওই লোকটা প্রশ্ন করতেছে যে আচ্ছা ভাই আপনার কোমরে তো পিস্তল, এখানে ওই যে এসআই স্যার ওনার কোমরে তো পিস্তল নাই, উনি তো আমরা সচরাচর দেখে থাকি যে একজন এসআই পিস্তল ইউজ করতে পারে, তো হচ্ছে আপনার কোমরেও পিস্তল ওনার এখন নাই দেখতেছি, কিন্তু উনি প্রায় সময় আমাদের এলাকাতে আসেন, উনি আমাদের এলাকার বিট অফিসার, তো ওনার কোমরে প্রায় সময় পিস্তল দেখতে পাই। তো আমি ভাবলাম আসলে আপনি মনে হয় বড় কোনো অফিসার বা এরকম কিছু একটা। পরে আমি ওনাকে সমস্ত বিষয়টা বুঝিয়ে বললাম। তো এরকম কৌতূহল বিষয় অনেকের মনেই হচ্ছে অজানা থাকে বা জানার আগ্রহটা বেশি থাকে, সে বিষয়ে হচ্ছে আজকে আমি একদম মানে খোলাসা আলোচনা করে দিব যে বাংলাদেশ পুলিশে পিস্তল তারাই ইউজ করতে পারে। আপনি থানা পর্যায়ে গেলে দেখবেন একজন এএসআই থেকে একজন এএসআই আর হচ্ছে এসআই, এই দুইজনের কাছে হচ্ছে আপনারা পিস্তল পাবেন, মানে এমনিতে স্বাভাবিকভাবে থানা এলাকাতে। এছাড়া কিন্তু আর কোনো সদস্য, পুলিশের আর কোনো সদস্য পিস্তল ইউজ করে না স্বাভাবিকভাবে, শুধুমাত্র একজন এএসআই এবং একজন এসআইকে আপনারা দেখতে পারবেন পিস্তল ইউজ করে। এছাড়া থানার মধ্যে যে ওসি থাকে বা তদন্ত ওসি থাকে, ওনারা কিন্তু পিস্তল ইউজ করে না, এবং ওনাদের থেকে আপওয়ার্ডে যে কর্মকর্তাগুলো আছে বাংলাদেশ পুলিশের, এএসপি, এডিশনাল এসপি, সিনিয়র এসপি, তারপরে হচ্ছে আপনার এসপি বা এডিশনাল ডিআইজি, মানে আপওয়ার্ডের যত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে কেউ কিন্তু পিস্তল ইউজ করে না। তো এটা হচ্ছে মনে রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যারা কনস্টেবলও কিন্তু পিস্তল ইউজ করে, তবে সব কনস্টেবল ইউজ করে না, কারণ হচ্ছে কনস্টেবলরা বেসিক্যালি শর্ট গান এবং হচ্ছে চায়না রাইফেল আর হচ্ছে গ্যাস গান, মানে আদার্স যে আর্মস বা অস্ত্রগুলো আছে সেগুলো নিয়ে ডিউটি করে। এবং মানে অল্প কয়েক কনস্টেবলকে দেখবেন পিস্তল ইউজ করে। তারা কিভাবে পিস্তল ইউজ করার সুযোগ পায় সেটা হচ্ছে, ধরেন আমি ওই গ্রামে যে অবস্থায় গিয়েছিলাম আমার কোমরে পিস্তল ছিল, সেটা হচ্ছে আমি তখন আমাদের সাথে যে একজন এডিশনাল এসপি স্যার ছিলেন, ওই স্যারের গানম্যান বা বডিগার্ড হিসেবে নিয়োজিত ছিলাম, সেই জন্য হচ্ছে আমি পিস্তলটা ইউজ করতে পারছি এবং পিস্তল ওইখানে নিয়ে যেতে পারছি। মানে কি দাঁড়ালো, একজন কনস্টেবল যদি অন্য কোনো ঊর্ধ্বতন অফিসার হোক, সে পুলিশের অথবা সিভিল প্রশাসন বলতে আপনার একজন জেলা প্রশাসক অথবা একজন এমপি মন্ত্রী বা একজন মানে সিভিল হচ্ছে ডিসি, তারপরে হচ্ছে বিভাগীয় কমিশনার, এরকম মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা ভিভিআইপি লোকদের সাথে একজন গানম্যান থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় একজন কনস্টেবল গানম্যান থাকে বা বডিগার্ড থাকে, অনেক সময় দেখা যায় একজন নায়ক বা বেশি বড় ধরনের কোনো ভিভিআইপি লোক হলে ওনাদের সাথে একজন এএসআই বা এসআই দিয়ে থাকেন গানম্যান হিসেবে। তো র্যাঙ্কদারি যারা আছে বাংলাদেশ পুলিশে, এএসআই বা এসআই, ওনারা তো পিস্তল ইউজ করতে পারেনি। আর কনস্টেবলদের ক্ষেত্রে হচ্ছে যে কনস্টেবল অন্য একটা ব্যক্তির নিরাপত্তার জন্য নিয়োজিত থাকে, শুধুমাত্র ওই কনস্টেবলই পিস্তল ইউজ করতে পারে। ধরেন আমি তখন এডিশনাল এসপি স্যারের বডিগার্ড ছিলাম, আমি পিস্তল ইউজ করছি। আমি যদি এরকম একজন এসপি স্যারের বা একজন এমপির অথবা একজন মন্ত্রীর অথবা একজন জেলা প্রশাসক অথবা একজন বিভাগীয় কমিশনার, ওনাদের যদি বডিগার্ড হতাম তাহলে আমি পিস্তল ইউজ করতে পারতাম, এবং ওনাদের বডিগার্ড যারা আছে তারাই পিস্তল ইউজ করতে পারে। জেলা প্রশাসকের দেখবেন একজন বডিগার্ড সবসময় থাকে পুলিশের। তারপরে হচ্ছে আদালতে গেলেও দেখবেন জজ সাহেবের যেই গানম্যান বা বডিগার্ড আছে ওনার কাছেও পিস্তল থাকে এবং উনি কনস্টেবল র্যাঙ্কের। তো অনেকেই হচ্ছে এই পিস্তল দেখে তফাৎ মানে নির্ণয় করতে যান যে ওনার কাছে পিস্তল আছে, উনি মনে হয় একটু উপরে র্যাঙ্কের, বা ওনার কাছে পিস্তল নাই, উনি লম্বা একটা চায়না রাইফেল দিয়ে ডিউটি করতেছে, উনি মনে হয় যে নিম্ন র্যাঙ্কের। আসলে এটা কখনোই না। আপনারা সবসময় এই যে এই কাঁধের দিকে লক্ষ্য রাখবেন, মানে এই কাঁধে কিন্তু পুলিশের র্যাঙ্ক বেসটা থাকে। যদি এই র্যাঙ্ক বেসটা একদম সমান থাকে তাহলে মনে করবেন যাদের সমান আছে সবাই হচ্ছে এক র্যাঙ্কের, মানে কনস্টেবল। তো এই র্যাঙ্ক বেস নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখে আসবেন। আর এই র্যাঙ্ক বেস নিয়ে বিস্তারিত আরও ভিডিও আলোচনা করব একটা ভিডিওর মাধ্যমে। ভিডিওটা অতি শীঘ্রই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা নিশ্চয়ই এখন বুঝে গেছেন যে পিস্তল কখন ইউজ করে বা কি পারপাসে পিস্তল ইউজ করা যায়। যদি কনস্টেবল হয় তাহলে যদি কোনো ভিভিআইপি বা ভিআইপি লোকের দেহরক্ষী হিসেবে নিয়োজিত থাকে তাহলে পিস্তল ইউজ করতে পারে।
আর এছাড়া থানার এএসআই বা এসআইরা ইউজ করে থাকেন, বা অন্যান্য যে এএসআই বা এসআইরা আছেন ওনারা ইউজ করে থাকেন। আর এখানে আরও একটি কথা আছে, অনেকে আমাদের প্রশ্ন করেছেন যে ভাই থানার এএসআই বা এসআই ছাড়া পিস্তল ইউজ করে, কিন্তু আমরা দেখতে পাই রাস্তায় যারা ট্রাফিক ডিউটি করে সার্জেন্ট স্যাররা কেন পিস্তল ইউজ করে না? অ্যাকচুয়ালি ওনাদের পিস্তল ইউজ করার কোনো রুলস নাই, বা কোনো অস্ত্র ইউজ করার কোনো রুলস নাই। আপনারা সব জায়গাতেই যত ট্রাফিক পুলিশ দেখবেন, ট্রাফিক কনস্টেবল, ট্রাফিক এটিএসআই, ট্রাফিক এসআই, তারপরে হচ্ছে টিআই, মানে যত ট্রাফিক ডিপার্টমেন্টে আপনারা যত পুলিশকেই দেখবেন, কেউ কখনো লম্বা অস্ত্র হোক, খাটো অস্ত্র হোক বা পিস্তল হোক, কোনোটাই ইউজ করে না। ওনাদের এটা ইউজ করার অস্ত্র ইউজ করার রুলস নাই। ওনারা বেসিক্যালি যানজট সমস্যা বা রাস্তা নিরাপদে নিয়োজিত থাকে। তো আশা করি সবাই বুঝতে পারছেন, ভিডিওটা লম্বা করবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এরকম আরও অনেক প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা লাইক করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।